ভিউয়ার্স কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন একটা সিলিং ফ্যান। মূলত আমাদের দোকানে কাস্টমারটা সিলিং ফ্যানটা নিয়ে এসেছে। সিলিং ফ্যানটা তার বাসাতে চলছে না। এখন না চলার কারণ কি? এখন কিছু বিষয় আছে আপনাদেরকে শিখাবো, যে বিষয়গুলো আপনারা যদি জানেন তাহলে বাসা বাড়িতে নিজেই সিলিং ফ্যানগুলো ঠিক করতে পারবেন। তো আমরা সর্বপ্রথম যে কাজটি করবো, আগে একটু লাইন দিয়ে চেক আপ করবো। আর এই রাবারের গুরুত্বটা কত সেটাও আমি আপনাদেরকে জানাবো, যে এই রাবারের গুরুত্বটা কত সেটাও আমি জানাবো আপনাদেরকে। তো দেখুন, আসলে আপনাদেরকে আমি এখন জানাই। আপনারা অনেক সময় কি করেন, যে এই রাবার ছাড়া আপনারা লাইন লাগান, এটা ভুলেও কখনো করবেন না, ঠিক আছে? তো আমাদের এটা লাইনটা লাগাই দিয়েছি, আমরা এখন টেস্ট করব, টেস্ট করে দেখব। তো আমরা এখন লাইনটা দিচ্ছি, লাইনটা দাও। এই যে দেখুন, আমাদের সিরিজ লাইনটা জ্বলছে। এখন যদি আমি ডাইরেক্টে দিতাম তাহলে আমার সার্কিট ব্রেকারটা পড়ে যেত। সিরিজ লাইনটা জ্বলে যেতে। সিরিজ লাইন তো জ্বলার কথা না, ফ্যানটা ঘোরার কথা। ফ্যানটা কিন্তু ঘুরছে না। না ঘোরার কারণ হলে এই ফ্যানটাতে সমস্যা আছে, শর্ট হয়ে আছে। তো আমরা দেখবো আসলে ফ্যানটাতে কি শর্ট হয়েছে। আমরা লাইনটা খুলবো, এখন কয়েলটা খুলবো, হয় ক্যাপাসিটার শর্ট নাহলে কয়েল শর্ট। কি শর্ট হয়েছে সেটা দেখবো। ঠিক আছে, আমরা এখন এখান থেকে লাইনটাকে খুলে নেবো। এই যে ফ্যানের লাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সব লাইনটা খুলে ফেলবো। ক্যাপাসিটার থেকে শুরু করে সবই খুলে ফেলো। আমরা সব খুলে আমরা কয়েলটা চেক আপ করবো, ঠিক আছে? অনেক সময় কি হয়, ক্যাপাসিটারও শর্ট হয়ে যায়, কিন্তু ক্যাপাসিটার যদি শর্ট হয়ে যায় তাহলেও কিন্তু এই প্রবলেমগুলোর সম্মুখীন আমাদেরকে হতে হয়। স্টেপ বাই স্টেপ করবেন, হ্যাঁ? যদি না বুঝতে পারেন আপনারা বলবেন আসলে কোন জায়গায় বুঝছেন না, কমেন্ট বক্সে জানাবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে সঠিকভাবে আরো দেখানোর চেষ্টা করব। লালটাও খুলে ফেলো, লালটাও ইয়ে করো, ওখান থেকে খুলে ফেলো। তাহলে তিনটা তার বাড়াচ্ছে, এখন কি অবস্থা সেটা আমাদেরকে দেখতে হবে। কেটে ফেলো ওখান থেকে, উপর থেকে, হ্যাঁ। লাইবার ছিল, তারগুলো ছিল। তো এখানে হলো কয়েলের দুইটা লাইন থাকে, একটা স্টার্টিং একটা রানিং। আসলে এই কয়েলটা শর্ট হওয়ার কারণ কি, আমরা সেটাই বের করতে চাচ্ছি, যে আসলে কয়েলটা শর্ট হলো কেন, আমাদের সিরিজ লাইন জ্বললো কেন। সিরিজ লাইন তো এতখানি জ্বলার কথা না, ফ্যানটা ঘোরার কথা, তাই না? তো আমরা এখন সিরিজ লাইনে চেক আপ করবো। আর এই ধরনের সিলিং ফ্যান গুলো আপনাদেরকে চেক আপ করতে হলে অবশ্যই সিরিজ লাইনের কিন্তু প্রয়োজন আছে। সিরিজ লাইন ছাড়া আপনারা কখনো এটা টেস্ট করতে যাবেন না, হ্যাঁ? সিরিজ লাইন ছাড়া টেস্ট করতে যাবেন না। তো আমরা কর্ড নিয়ে নিয়েছি, কর্ড দিয়ে এখন আমরা চেক আপ করবো যে কি অবস্থা। বডিটাও দেখবা, ঠিক আছে? আসলে কমন করে দাও, লালটা কমন করে দাও। আমরা টেস্ট করবো এখন, ঠিক আছে? তো কিছু বিষয়গুলো অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন, হ্যাঁ? কিভাবে টেস্ট করছি আপনারা দেখুন। সিরিজ লাইন ছাড়া এটা টেস্ট করার চেষ্টা করবেন না। আমরা সিরিজ লাইনে দিলাম, বডিতে হাত দেবা না, হ্যাঁ? ধরো, দেখি জ্বলছে। এই যে দেখুন, সিরিজ লাইনটা কতটুকু জ্বলছে দেখুন। এটা সিরিজ লাইন জ্বলছে, এবার আটটা দাও। এটা দেখুন কত জ্বলে যাচ্ছে। এখন বডিতে থাকাও তো, বডিতে থাকাও আছে, হ্যাঁ? বডিতে আছে? নাই, বডি নাই। আচ্ছা, ক্যাপাসিটারটা এবার চেক আপ করো, লাইন করে। দাও দাও দেখি দেখি, বডি হচ্ছে তো? বডি নাই না? আচ্ছা ঠিক আছে, তুমি অন্য আরেকটা কয়েলে ধরো, ধরে দেখো যে বডি আছে কিনা। মানে এই কয়েলে ধরে দেখো। খালি বডির সাথে ধরে দেখো যে আসলে শর্ট হচ্ছে কিনা। দেখো, আছে? নাই। ঠিক আছে, তাহলে খুলে দাও। খুলে এখন এই ক্যাপাসিটারটা দেখো তো শর্ট আছে কিনা। এই যে এখানে ক্যাপাসিটারটা দিয়েছে, ক্যাপাসিটারটা শর্ট আছে কিনা চেক আপ করো। এটাও সিরিজ লাইন আপনারা চেক আপ করবেন। ক্যাপাসিটার কি অবস্থা দেখো, স্পার্ক করো। ফ্যানের কয়েলই শর্ট আছে, ফ্যানের কয়েল পরে শর্ট হচ্ছে, তার মানে এখানে কয়েল শর্ট আছে, একটা লাইন শর্ট আছে। যদি আপনাদের সিলিং ফ্যান গুলো যদি এরকম ভাবে জ্বলে যায়, শর্ট থাকে, তাহলে আপনাদেরকে কয়েল রিপেয়ার করতে হবে। পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো যে এখন যে সমস্যাটা এই ফ্যানটার হলো কয়েলের সমস্যা আছে। শর্ট শো করছে না, কিন্তু শর্ট আছে এই ফ্যানটা। এই